একটা সেকেন্ড এক জায়গায় দাঁড়ায়। এই ঘড়ি 10 মিনিট ফাস্ট, বাট এই ঘড়িতে 7:51। আর এই যে যা, অসুবিধা নেই, যাও। কোথায় যাবো? এক্ষুনি তো যাচ্ছিলিস তো। কোথায়? ওইদিকে কাজে বসছি। কাজে বসছে নাকি? নব এই যে এসে বসলো, তো আমি হট করে মনে পড়লো তোমাদেরকে তাড়াতাড়ি টাইমটা দেখিয়ে দিই। আমি টাইম দেখাবো, এই দেখো, বুঝে নাও তোমরা। সকাল সকাল আমার পুদে লাগাচ্ছে না, তোর কাজ নেই? হ্যাঁ, আমি তোমার পেছনে লাগি সকাল সকাল? হ্যাঁ, ক্যামেরায় সেটা ধরা পড়েছে। ক্যামেরার বাইরে তুমি যে পেছনে আমার প্রত্যেক দিন লাগো। হ্যাঁ, এই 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 নব সঞ্চিতাকে লোকে চায়। এই নব এই সঞ্চিতাকে কেউ চায় না, অল রিজেক্ট করে দিচ্ছে সবাই। সকাল সকাল আমি বসে আমার মতন চিল করছি, আর আমাকে এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। আচ্ছা, 4 বছর আগের মেমোরি। 4 বছর আগের মেমোরি ব্যাক। এই নব সঞ্চিতাকে চায় লোকে, যৌবন, ইয়াং। হ্যাঁ, তা তুমি 4 বছর পরে কি ইয়াং হবে? এখন বয়স কমছে না বয়স বাড়ছে? হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। সেপ্টেম্বর 1, যেরকমটা তোমাদেরকে কালকে আর আমি ব্লগে বলেছিলাম, যারা যারা দেখেছো, যে সেপ্টেম্বরে ধামাকা কিছু ঘটেছিল। তো কালকের ব্লগটা রাখার পরে নব আমাকে বারবার জিজ্ঞাসা করেছে, কেন বললি তুই ধামাকা? কি ধামাকা, কি ধামাকা? তো ও গেস করছে যে আমরা বাড়ি কিনেছিলাম সেপ্টেম্বরে, সেটা তোমাদেরকে বলতে চলেছি। তো আজকে আমি তোমাদেরকে বলবার আগে প্রীতিকেও একবার, নবকেও একবার জিজ্ঞাসা করিনি যে ওদের কি অ্যান্সার আজকের। চলো দিনটাকে শুরু করা যাক, দেখতে থাকো আগে কি কি হয় না হয়। নব এখানে রেডি হয়ে বসে রয়েছে, অফিস বেরোবে এক্ষুনি। সেপ্টেম্বরে কি ধামাকা হয়েছিল আমি জানি না, তুই তো কালকের থেকে আমাকেও সারপ্রাইজে রেখে দিয়েছিস। মানে আমি কালকে তুই যখন সারপ্রাইজের কি আছে? পাস্টে কোনো ধামাকা হয়েছিল, সেটা তো সারপ্রাইজ হয় না। সারপ্রাইজ তো যেটা ঘটবে। মানে সারপ্রাইজ মানে তুই এটা বলছিস না আমাকেও, তো আমিও তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে কি ঘটেছিল। ভাই সব ডেট ফেট আমার মনে থাকে না। ঠিক আছে, ফেল করে গেছো প্রীতি, নেক্সট জিজ্ঞাসা করি। সেপ্টেম্বরে কি হয়েছিল? চল বেরোই, আমি গুগলো উপরে আছে, এই ফাঁকে টুক করে বেরিয়ে যাই তাড়াতাড়ি। ওকে, বলতে তো পারলি না সেপ্টেম্বরে কি? ছি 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 ছি, দেখলি কি সুন্দর বানালাম রে। বলতে তো পারলি না সেপ্টেম্বরে কি? ছি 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 ছি। তোমাকে তো মমতার পরে তুমি আছো, তোমাকেই পুরস্কার দেওয়া হবে। আম্বা রুম্বা টুম্পা কঙ্কনা অঙ্কনা। এসে গেছে এসে গেছে এসে গেছে, তাড়াতাড়ি পালাতে পারলি না। ছাদ চলে গেল। বাবার পালানোর ট্রিক। বাকিটা আমি দেখে নিচ্ছি, বাকিটা আমি দেখে নিচ্ছি, বাকিটা আমি দেখে নিচ্ছি। কিচ্ছু হয়নি, ওকে। বাবা, আসো আমার কাছে, আসো আসো আমার কাছে, আসো। ইটস ওকে, চলে আসো, আমরা দেখি দিদি ভাই কি করছে। চলে আসো, চলে আসো দেখি। এই যে প্রীতি রেডি হচ্ছে। আজকে রিপ জিন্স পরছো না তো? না, আজকে সোয়েট প্যান্ট পরছি। দিদুনের কথা রেখেছো, মাই গড। হ্যাঁ, দিদুনের কথা রেখেছো। প্রীতি, হ্যাঁ। সেপ্টেম্বরে কি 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 ধামাকা হয়েছে আমাদের পরিবারে? অনেক। অনেক ধামাকা হয়েছে। হ্যাঁ, প্রীতি অ্যাকচুয়ালি গেস করে ফেলেছে। তো তোমাদেরকে ছোট্ট করে বলে দিই, তারপর নব আসলে বাকিটা বলবো। সেপ্টেম্বরে অ্যাকচুয়ালি পাস্টে ওয়ান্স আপন আ টাইম ফিউচারের লেজেন্ড জন্মেছিল সেপ্টেম্বরে। সে লেজেন্ডটা কে বলো? লেজেন্ডটা কে সেটা আমি নব আসলে তারপরে বলবো। আর এখানে ট্রেন গাড়ি নিয়ে খেলে যাচ্ছে, দরজা জানালা ভেঙেই দিবিতে। চলো নিচে চলো, এখন তোমাকে ঘুম পাড়াবো। চলে আসো। কি ফাস্ট নামে।
বাবা শরীর কেমন? ভালো। গলা শুনে তো বোঝা যাচ্ছে না। But I feel good. রাত্রিবেলা ওষুধ খেয়ে ঘুমিয়েছিল, তা সকালে তো উঠছেই না, আমিও ডাকছি না, ভাবছি কি হলো, আজকে কি কলেজ যাবে না? একবার এই আয়নায় একবার ওই আয়নায়, মাই গড, So beautiful, that's why. সিরিয়াসলি। আমাদের বাড়িতে তোমার থোবড়া দেখো সারাদিন। আমাদের বাড়িতে চারিদিকে আয়নায় নভ আর প্রীতির জন্য। আরে কি সাহস তোর, এ এখন আবার কান্নাকাটি। দেখ প্রীতি বসে গেল রে, শুজ পরবে বলে বসে গেছে, দেখ। তোমরা দেখতেই পারলে যে আমি সকাল সকাল ব্রেকফাস্ট করে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে সবকিছু করে আমি বেরিয়ে গেছিলাম অফিসের জন্য। আমি ওয়ালমার্ট এই স্যামস ক্লাব অব্দি যাওয়ার পরে আমাকে মনোহর কল করলো, তো বললো যে ও আজকে আসবে না, ওর শরীরটা ঠিক একটা ভালো নেই। অ্যাকচুয়ালি এই বৃষ্টি বদলের ওয়েদারে সবারই জ্বর সর্দি কাশি হচ্ছে। তো তারপর আমি সোমকে কল করলাম, সোমও বললো আসবে না, সত্যাও আসবে না, তো ওর জন্য আমি আজকে ড্রপ করে দিলাম প্ল্যান, আমিও যাবো না, আমিও বাড়ির থেকেই কাজ করি। এই দেখো সঞ্চিতা গ্যারেজের সামনে এসে দাঁড়িয়ে আছে, প্রীতি এখন যাচ্ছে কলেজ। বাইরে এসে দেখছি গ্যারেজ খোলা, এই যে এখনো বসে রয়েছে গাড়িতে, কখন এসছে বাইরে, কি করছে কে জানে গাড়িতে বসে বসে। আর প্রীতি বেরোচ্ছে। যাবি না অফিস আজকে? না বাবা আমি বেঁচে গেছি, ঘুম পাড়াতে হবে না। আমি এক্ষুনি টেনশনে পড়ে গেছিলাম যে একে আবার 2 ঘন্টা ধরে ঘুম পাড়াতে হবে। না, আজকে মনোহরকে কল করলাম, ওর এইসব ওয়েদারের জন্য তো সর্দি কাশি হয়েছে, শরীরটা ভালো না। সবারই চারিদিকে এই সর্দি। সত্যিও যাবে না। অফিসে কি মানে ফান করতে যাস? হ্যাঁ অফিসে কেউ যাচ্ছে না, আমার খাওয়ার পার্টনার, আমি খাবো কোথায়? লাঞ্চ তো নিয়ে যাইনি। এই যে আমি আজকে রিল্যাক্স দিলাম, রিল্যাক্সেশন, তোকে ওইকে ঘুম পাড়াতে হবে না, তার জন্য আমাকে ভালো মন্দ কিছু করে তোর খাওয়ানো উচিত। সিরিয়াসলি? তাহলে রিল্যাক্সটাই হলাম কোথায়? গুবলার থেকে রিল্যাক্স, গুবলাই তো সব থেকে বড় ডেঞ্জারাস। বুম বুম। আচ্ছা তোকে একটা আমি ক্লিপ দেখাই, এক্ষুনি আমি ওপরে গিয়ে প্রীতির সাথে নিয়েছিলাম, ঠিক আছে? তোর ফোনে ব্লগ করে আমার ফোনে ক্লিপটাকে তোকে দেখাই, দেখি তোর রিয়াকশন। আচ্ছা আমি এখন ক্লিপটা দেখাই নবকে। প্রীতি, সেপ্টেম্বরে কি কি ধামাকা হয়েছে আমাদের পরিবারে? অনেক ধামাকা হয়েছে। প্রীতি অ্যাকচুয়ালি গেস করে ফেলেছে, তো তোমাদেরকে ছোট্ট করে বলে দিই, তারপর নব আসলে বাকিটা বলবো। সেপ্টেম্বরে অ্যাকচুয়ালি পাস্টে ওয়ান্স আপন আ টাইম ফিউচারের লেজেন্ড জন্মেছিল সেপ্টেম্বরে। সে লেজেন্ডটা কে বলো? লেজেন্ডটা কে সেটা আমি নব আসলে তারপরে বলবো। লেজেন্ড লেজেন্ড কি ফালতু, কিছুই না, ছোট্ট করে বলে দিই। লেজেন্ড হয়তো অনেকে বুঝেই গেছো তোমরা, কিছু না। এই সাদা মাটা একটা মানুষ জন্মেছিল সেপ্টেম্বর, সাদা মাটা মানুষটাকে তোমরা সবাই উইশ করে দিও, আর কি চাই বলো? এটাই এটাই সেপ্টেম্বরের মাহাত্ম্য। আমাদের বাড়িতে তোপ পড়েছিল, বোম পড়েছিল, আর আমার কপালটা পুরো ফেটেছিল, ক্র্যাক। 1টা বেজে গেছে, ছেলে এখনো ঘুমাচ্ছে, আর এই যে নব এখানে কালকেরই সব খাবার দাবার গরম করছে। আজকে কুকিং করতে হয়নি, ভেবেছিলাম ল্যাদ খাবো, কিন্তু থেকে গিয়ে তো বড় মুশকিল করলো। আমি থেকে গেলাম বলে তুমি ল্যাদ খাচ্ছ? কিন্তু ওই যে বললি যে ভালো কিছু বানাতে, তখন মাথার মধ্যে টেনশন ঢুকে গেল ভালো কি বানানো যায়। কিন্তু কিছু একটা বানাবি না? উচিত তোর এই মাসটা, আমি তো এক্সপেক্ট সেটাই করেছিলাম যে এই মাসে এই 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এভরি ডে তুই আমাকে সারপ্রাইজ দিবি। হ্যাঁ সারপ্রাইজ দিলাম তো, আজকে থেকে তো শুরু করে দিলাম। মানে এই যে ফেরত এসে ওটা সারপ্রাইজ? হ্যাঁ। তারপর এখন আমাকে দিয়ে আবার খাটাবি? না। কালবৈশাখীর মতন অন্ধকার করে একপত্র ঝড় হয়ে বৃষ্টি হয়ে গেল। জানি না ডালাসের দিকে হচ্ছে কিনা, প্রীতিকে কল করলাম, টেক্সট করলাম, রেসপন্ড করেনি। আমার টেনশন হচ্ছে যে ও যদি বৃষ্টিতে ভেজে তাহলে কি হবে, কারণ ওর কালকে থেকেই নাক টানছে, ওষুধ খেয়েছে, সকালেও খেয়েছে, কিন্তু এখন যদি এই বৃষ্টি মাথায় লাগে ওর আরো শরীর খারাপ হবে। আর ওকে তো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যেতে হয় না হেঁটে, আর ছাতা আছে, কিন্তু ছাতা এত জোরে বৃষ্টিতে তো মানায় না, সেটা একটা টেনশন। তো
দেখিও কল ব্যাক করলে বা টেক্সট ব্যাক করলে কি বলে। আর ছেলে দুপুরবেলা ঘুমাচ্ছিল বলে নভ আমি ভাবলাম যে একটু কোয়ালিটি টাইম কাটিয়ে দুজনের লাঞ্চটা করে ফেলি, যেহেতু রান্নাবান্নার ব্যাপার ছিল সবই ছিল গরম করে বসে। বাইরে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগে এরকম ঝিরিঝিরি বৃষ্টি। তো যাই হোক আমরা লাঞ্চ করতে বসেছি আর দরজা খুলে মানে আমাদের যে সুপুত্র তিনি বেরিয়ে আসলেন। তো যাই হোক তারপরে তো বিজি হয়ে গেছিলাম ওকে, যেহেতু একটু মেঘলা মেঘলা এরকম ওয়েদার, তো ওই জন্য ওকে আমি তখনই স্নান করিয়ে দিয়েছিলাম, ওর লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট হয়ে গেছিল করে। আর ইন বিটুইনে নভ যেহেতু একদম অন্ধকার করে এসছে, ঘরে লাইট জ্বালাতে হচ্ছিল, ও বাইরের কিছু ক্লিপ নিয়েছে, সেটা আমি এখন অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখো খুবই সুন্দর। এখন বাজে 2:30 আর বাইরের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে যেন সন্ধ্যে 7:30 8টা বাজে। এখন পুরো 100% বৃষ্টি দেখাচ্ছে, আবার অ্যাটলিস্ট 3-4 ঘন্টা। বিউটিফুল ফিলিংস। গাছগুলো রেহাই পাচ্ছে, একদম গ্রিন হয়ে গেছে, আর বাইরে এরকম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি একবার যাচ্ছি একবার আসছি, ঘরে চলে যাব। বৃষ্টি হয়ে একটা জিনিস প্লাস পয়েন্ট আমার হয়েছে, আমি ভাবছিলাম যে নব মুখ ফুটে বললো কিছু বানাতে, কি বানাবো, বৃষ্টির ওয়েদারে তো প্রচুর খাবার মাথায় চলে আসে যে এই টুকটুক টুকটুক কিছু না কিছুই ভালো লাগে। তো তার মধ্যে যেটা নভর ফেভারিট আমার সেটা মাথাতে আসলো, তো আমি ওটা গিয়ে একটু পরে করবো, আর তখনই তোমাদের দেখাচ্ছি সেটা কি। আমাদের বাড়ি হ্যান্ডসাম লিটল বয়টাকে দেখো, আমাদের বাড়ি হ্যান্ডসাম লিটল কিউটি পাই। ভাবছি এখন বাইরে ঘুরতে যেতে পারবে। এই কোথাও এখন যেতে পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে। 7:30 বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। ছেলের সাথে আমিও পাল্লা দিয়ে একটু ন্যাপ নিয়ে নিলাম, এই যে চিটলেটা। তো নব সেই কখন আমি ঘুমের ঘরে শুনেছিলাম যে চুল কাটতে গেছে, জানি না এখনো আসেনি, কোথাও আরো অন্য জায়গায় গেছে কিনা। আর ও জানে না আমি এখানে সব সরঞ্জাম নিয়ে বসেছি, আমি বানাচ্ছি টিকিয়া। তো ও আসলে সারপ্রাইজ হয়ে যাবে, আর প্রীতিও রাস্তায় আছে, তোর আসবার আগে আমি তাড়াতাড়ি বানিয়ে ফেলি। চলো। কেমন ঠিকঠাক কেটেছে পিছনটা? বাবা পুরো উড়িয়ে দিয়েছে। সঞ্চিতা আজকে আবার আমার সেই ফেভারিট ডিশটাই বানাচ্ছে, টিকিয়া। টিকিয়া বলে তো না টিক্কা, কি বলে? হোয়াট এভার, একটা ভালো মজাদার চটপটি কি বলে, তেলে ভাজা জিনিস, তেলে ভাজা খাবার। অনেকগুলোকে ফ্রাই করব, হাফ প্রীতি আসলে ফ্রাই করব, হাফ হচ্ছে কি বলে এখন ফ্রাই করব। তা এখন নব বলছে যে প্রীতি আসলেই বসে খাবে, ওই জন্য ওদেরটা পরেই করব, কিন্তু আমার তো বানালে সঙ্গে সঙ্গে মনে হচ্ছে একটু ট্রাই করি। বউ প্রচন্ড ভালোবেসে এখন আমার জন্য সে আমার ফেভারিট ডিশটা বানাচ্ছে। বলেছিলাম যে আজকে বাড়িতে থাকলাম তাহলে কিছু ভালো মন্দ বানাবি তো। কত ভালোবাসে আমাকে, আমি শুধু বুঝি না। আমি নবকে বলেছি একটা ভিডিও তো আমি ছাড়ছি, বলছে আমাকে কিছু বলবো, বক বক করবো? আমি বলছি অফকোর্স বক বক কর, যা খুশি ইচ্ছা বক। কি বলবো, যা খুশি ইচ্ছা বক বক কর। তাই সব ফালতু বকছে, মনে হলো ফালতু বকছি আমি। ফালতু বকা তোমরা তো ছাড়া দেখলি, কিছু দেখো নেই। আমি বলেছিলাম সকালবেলা আমার জন্য কিছু বানাবি তো, তাহলে ভালো কিছু বানাচ্ছে, কাজে করে দেখায়। মেয়ে প্রচন্ড ডেডিকেটেড, মাই গড, বেশি মুখে বলে না, তো কাজে করে দেখিয়ে দেয়। কাজটা অ্যাকচুয়ালি তোর করা উচিত আজকে। আমার জন্মর মান্থ, বউকে ট্রিট দেওয়া উচিত। দেবো তো খুব ভালো ট্রিট দেবো। থ্যাংক ইউ সো মাচ। একবার দেখিয়ে দিই ভালো করে, দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। যা খেতে হয় না, যারা খাওনি তারা মিস করে যাচ্ছ। তার জন্য আমাদের বাড়িতে আসতে হবে অবশ্যই। একটা সময়, সবাইকে ইনভাইট করব আমাদের বাড়িতে, গ্র্যান্ড পার্টি হবে, গ্র্যান্ড পার্টি। এই যে হয়ে গেছে এখন ফাইনালি। এখানে নব তোর জোর করে বসেছে, স্যালাড ফ্যালাড কেটে মুড়ি টুড়ি নিয়ে, আর ফ্রেন্ডদের সাথে কথা বলছে। ফ্রেন্ডদের অবস্থা খুবই খারাপ, এই যে রুগ্ন হয়ে গেছে। আর আমি যেরকমটা বলেছিলাম প্রীতির কথা, ও বৃষ্টিতে ভিজেছে।
থ্যাঙ্কফুলি ওর ফ্রেন্ড পাশেই থাকতো, তো ওই জন্য সে ওকে একটা পেয়ার জামা দিয়েছে, সেটাই পরে ও সারাদিন কাটিয়েছে। আর ওকে এখন থেকে আমি গাড়িতে একটা করে কোনো জামা কাপড় রেখে দিতে হবে, কারণ এরকম বৃষ্টি হলে ভেজারই কথা। তো এসে গেছে বাড়িতে, ওপরে গেছে চেঞ্জ করতে, আর ছেলেও পেছন পেছন দৌড়েছে। আমরা এখন একটুখানি ইভিনিংটা এনজয় করে নিই। বন্ধুর হাতে রান্না খাওয়ার জন্য টুবা আকুল বাকুল হয়ে উঠছে। তার জন্য তো টেক্সাসে আসতে হয়। এটুবা, তোমাকে প্রচুর লোক মিস করছে। কোথায় তুমি? কোনো ভিডিওতেই নেই। দেখো ব্লাশ করছে, দেখ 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 ব্লাশ করছে, দেখ। বন্ধু তুমি এখন রাত্রেবেলা ব্রাশ করছো কেন? আমি গরুর মাংস খেয়েছি তাই। বলো বেরা, এগুলো কি করবো? গরুর মাংস পুরনো হয়ে গেছে বন্ধু, এখন চলছে মার্কেটে ব্যান। কিন্তু আমি মাকড়সার মাংস কি হ্যাঁ বন্ধু, ট্যারেন্টুলা। আরশোলা খেলাম, টিকটিকি, কীট পতঙ্গে আমি জড়িত হয়ে গেছি। আবার বন্ধু কেমন লাগলো খেতে? বিশাল খেয়েছি, পেট পেট মরছে, ফেটে যাবে। 3 বাটি মুড়ি খেলাম, 6-7খানা পকোড়া খেলাম, স্যালাড খেলাম। আর আমি এখন এগুলো ভাঁজ করে নিই, এগুলো জাস্ট লন্ড্রি করলাম। ভাঁজ করা হয়ে গেল। আর এই যে আই লাভ মম, যারা এখনো পর্যন্ত ব্লগটাকে দেখছো, পুরো দেখেছো, তারা জানো যে আমি এখনো বলিনি যে কবে আমার বার্থডে। তো সেপ্টেম্বর 12 তোমরা ক্যালেন্ডারে রাখো, নোটে রাখো, বাট ওই দিন আমাকে উইশ করতে ভুলো না। আজকের ব্লগটাকে আমি এই পর্যন্ত রাখছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে। আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য বাই বাই। বাই বাই। আর প্রীতি ওপরে চলে গেছে টায়ার্ড, তাই জন্য বাই।